প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার রহমতে আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মনির হোসেন বাচ্চা। বরাবর মতো আজকে নতুন প্রতিবেদন নিয়ে আসলাম। তো দর্শক, আজকে প্রতিবেদন আপনারা সবাই দেখবেন। আজকে আমি খুবই কম দামে আপনাদেরকে কবুতর দেবো। তো আপনারা সবাই ধৈর্য সহকারে ফুল প্রতিবেদনটা দেখবেন এবং আপনার পছন্দের পেগুলো অবশ্যই আপনারা কানেকশন করবেন। আর দর্শক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এত কম দামে কবুতর সংগ্রহ করার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে থেকে বা এরপর থেকে যে কবুতরগুলো দিব আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিব। আর আমার ঠিকানা কাশিমপুর বিআইডিসি মেন গেটের সামনে আমার দোকান আছে, আপনারা সবাই জানেন। আর আমার যে লফট শোরুমের 5 নম্বর, আজকে আমি লফট থেকে ভিডিওটা দিচ্ছি। তো দর্শক, আজকে কথা বলবো না, কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আপনারা সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক চার লট আছে, গিরিবাস এবং বাংলা কবুতর লট। তো যাদের যে কয় জোড়া কবুতর দরকার তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পার জোড়া কবুতর পড়বে 600 টাকা, জোড়া পড়বে। ডিম পাচ্ছে 100% ওকে আছে। বাজার হয়তো আরও কম পেয়ে যাবেন, কিন্তু আমার কাছে নিলে রেডি পড়বে, কারণ আমারগুলো সব ডিম পাচ্ছে ওকে আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাকমুখী ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ডিম পাচ্ছে 100% ওকে আছে। তো যারা ব্ল্যাকমুখী নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ব্ল্যাকমুখী জোড়া নিতে পারবেন। এই জোড়াটার আমরা রাখা যাবে অনলি 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা একজোড়া ব্ল্যাকমুখী পেয়ে যাবেন 100% ওকে। নরমাদি সাইজ দুইটাই আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ডিম বাচ্চা আমি নিচেতে দিব ইনশাল্লাহ। তো যাদের নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই ব্ল্যাকমুখী পেয়ারটা অবশ্যই কানেকশন করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া রেড বিউটি বেবি জিরো পয়েন্ট এটা 1 পর হয়ে গেছে। তো যাদের কাছে বিভিন্ন প্রকারের বিউটি অ্যাভেলেবেল আছে তারা আমার কাছ থেকে রেড বিউটি বেবি জোড়া নিতে পারবেন। এটা 2-1 পর আছে, আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। জোড়াটা আমার অনলি 5000 টাকা। 5000 টাকা হলে আপনারা রেড বিউটি বেবি ফার্স্ট কোয়ালিটি রিং ব্লাড লাইনের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনাদের পছন্দের মতো এই পেয়ারটি কানেকশন করে নেবেন। এটা রিং ব্লাড লাইনের পুরো ফুল রেড হবে ইনশাল্লাহ এবং 1-2 পর আছে। তো যাদের রেড বিউটি দরকার তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করে এই পেটি কানেকশন করে নেবেন। প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন একজোড়া ফার্স্ট ক্লাস কোয়ালিটি লাহোরি গ্যাটাপের সিরাজি, ব্ল্যাক সিরাজি, ডিম পাচ্ছে 100% ওকে আছে। তো যাদের লাহোরি গ্যাটাপের মানে লাহোরি সিরাজি, এরকম সিরাজি অনেকে লাহোরি করে বিক্রি করে, সেটা হয়তো আমি বলতে পারি না, বাট যাদের সিরাজি দরকার ফার্স্ট ক্লাস কোয়ালিটি বা গ্যাটাপওয়ালা লাহোরি মতন, তারা অবশ্যই আমার কাছ থেকে জোড়াটা নিতে পারবেন খুবই কম দামে। যেহেতু বলছি আমি ভিডিও শুধু খুবই কম দামে, এই জোড়া রাখা যাবে অনলি 2500 টাকা। 2500 টাকা হলে আপনারা এই লাহোরি গ্যাটাপের একজোড়া ব্ল্যাক সিরাজি পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একজোড়া হোয়াইট বিউটি আছে 7-8 পরের। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পিছেরটা মাদি, সামনেটা নর। কোয়ালিটি মার্শাল অনেক বড়, গলার হাইট খুব লম্বা আছে, হয়তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এটা 7 পরে, এটা রাখা যাবে অনলি 5000 টাকা। তো 5000 টাকা হলে আপনারা 7-8 পরের একজোড়া ফার্স্ট ক্লাস কোয়ালিটি হোয়াইট বিউটি পেয়ে যাবেন। পিছেরটা মাদি, সামনেরটা নর। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন একজোড়া ফার্স্ট ক্লাস ক্লাসিক ফ্যান্টেল, আমেরিকান ফ্যান্টেল 42 দামের ব্ল্যাক লক্ষা যাবে। সো যাদের ব্ল্যাক লক্ষা দরকার, নিউ রানিং বলতে রানিং হয়েছে, একবার ডিম পারছে। সো যারা ব্ল্যাক লক্ষা খুঁজছেন তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করে ইমিডিয়েটলি যোগাযোগ করে এই পেটে নিতে পারবেন। এই পেটে রাখা যাবে অনলি 2500 টাকা। 42 দামের লক্ষা, একসময় রেট ছিল অনেক হাই। সো এখন বাজার কম, আপনি কমে নিতে পারবেন। অনলি 2500 টাকা হলে একজোড়া ব্ল্যাক নিউ রানিং লক্ষা পেয়ে যাবেন ইনশাল্লাহ। 42 দামের বর্তমানে মর্নিংয়ে আছে। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন একজোড়া ফার্স্ট ক্লাস কোয়ালিটি বিগ সাইজের কিং আছে। যাদের কিং পছন্দ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কিংটা নিয়ে নেবেন। এগুলো ডিম পাচ্ছে 100% ওকে আছে, সাইজও মার্শাল অনেক বড়, দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো যাদের কিং দরকার তারা অবশ্যই আমার কাছে নিয়ে নেবেন। এই জোড়াটা অনলি 2500 টাকা। আপনার 2500 টাকা হলে একজোড়া ফার্স্ট ক্লাস কোয়ালিটি কিং পেয়ে যাবেন, বিগ সাইজের, ডিম পাচ্ছে 100% ওকে আছে। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই পেটে কানেকশন করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ঝর্ণা শাটিন, বর্তমানে মর্নিং আছে, ডিম পাচ্ছে 100% ওকে আছে। পিছেরটা মাদি, সামনেরটা নর, ডাকাডি করতেছে, কোয়ালিটি সব ঠিক আছে। এই জোড়া রাখা যাবে অনলি 2000 টাকা। আপনারা 2000 টাকা হলে একজোড়া ফার্স্ট ক্লাস কোয়ালিটি শাটিন পেয়ে যাবেন। সামনেরটা নর, পিছেরটা মাদি, ডিম পাচ্ছে 100% ওকে আছে, বর্তমানে মর্নিংয়ে আছে। তো যারা নিতে ইচ্ছুক স্ক্রিন বাই মোবাইল নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, দরকার বলে ভিডিও ভালোভাবে দেখে শুনে বা আপনারা এসে অবশ্যই আমার কাছ থেকে পেয়ারগুলো কানেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন একজোড়া ফার্স্ট ক্লাস কোয়ালিটির শেখর আছে। এটা আমেরিকান শিকড়, বাজারে অ্যাভেলেবেল শেখর পাওয়া যায়, এগুলো লোকাল শিকড়। এই জোড়ার আমরা কাছে অনলি 4500 টাকা, বাজারে হয়তো 2500 টাকাতে পেয়ে যাবেন। সো আমার কাছে নিতে গেলে এইটা 4500 টাকায় পড়বে, যেহেতু আমেরিকান শিকড়, কোয়ালিটি ফার্স্ট ক্লাস, ডিম পাচ্ছে 100% ওকে আছে। আমি ডিম থেকে উঠেই ইয়াদের ভিডিও করতেছি। সো যারা শিকড় নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই পেটি কানেকশন করে নেবেন। সো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।